তো হ্যালো বন্ধুরা, চলে যাই নতুন ভিডিও নিয়ে। তো যেভাবে তোমার শেখাবো একটা ফ্রিজের বোর্ড কানেকশান করা, বা বলতে পারো তোমরা 4-in-1 দেখাবো, 4টে আছে তাই বলছি 4-in-1 একটা বোর্ড কানেকশান করা। তো এই বোর্ডটা কানেকশান করা খুবই ইজি বন্ধুরা। তো তোমরা এই ভিডিওটা দেখলে বাড়িতে নিজেরাই ফিটিং করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো প্রথমে বলে দিই, তো প্রথমে খুলে নিচ্ছি তোমাদের দেখায়। তো নিয়ে দেখা পাচ্ছ এর ভিতরে একটা ইন্ডিকেটার আছে তার জোড়ার সামনে। তো এটা হচ্ছে ফিউজ, এটা হচ্ছে ইন্ডিকেটার, এটা হচ্ছে 3 পিন প্লাগ বা 5 পিন হয়, 3 পিন নিয়েছি, আর একটা হচ্ছে সুইচ। তো এই 4টে জিনিসই আছে। তো প্রথমে একটা যেখানে তার নিয়ে নেবে ছোটো, তো ওই মাপের মতো। তো প্রথমে যে ফিউজের এক প্রান্তের সাথে, তো আমাদের যে সুইচ আছে, তো সুইচের এক প্রান্তে কানেকশান করে দেবো আমরা। ঠিক আছে বন্ধুরা, তো চলো দেখা হচ্ছে কানেকশান করে দিচ্ছি। তো খুবই ইজি কানেকশান বন্ধুরা, তোমরা যে কেউ দেখলে ভিডিওটা মনোযোগ দিয়ে করতে পারবে, যারা নতুন তারাও দেখলে করতে পারবে। তো হয়ে গেল বন্ধু, এখানে আমার সিম্পল কানেকশান। তো এবার আরেকটা রকম সিম্পল একটা ছোটো তার নিয়ে নেবো। নেওয়ার সাথে সাথে তোমরা সবাই জানো যে আমাদের যে কারেন্ট বা ফেজ বা লাইন যেটা বলো, সবসময় ডান হাতেই থাকে। তো তাই জন্য সুইচে আরেকটা যেটা পড়ে আছে বা ঘর পড়ে আছে, সেই ঘরের সাথে আমাদের 3 পিনের ডান হাতে বা রাইট হ্যান্ডে সাথে কানেকশান করে দেবো। তো তার জন্য প্রথমে ওখানে কানেকশান করে নিলাম। তো নেওয়ার সাথে সাথে তো আমাদের যেই 3 পিন প্লাগের এক সাইড খুলে নিলাম, ডান হাতেটা খুলে নিলাম। তো দেখা হচ্ছে একটা ইন্ডিকেটারের বা যে লাইট বেরিয়েছে, তো সেই লাইটটাকে খুলে নিলাম, নেওয়ার সাথে তার সাথে কানেকশান করে ঢুকে দিলাম, যাতে বেশি মজবুত হয় বা লাইনটা আমাদের ভালো পায়। তো নেওয়ার সাথে সাথে আমরা ঠিক একইভাবে ওর ভিতরটাকেও ঢুকিয়ে দেবো। দেখা হচ্ছে বন্ধুরা, তো একটু ভালো করে দেখলে তোমার করতে হবে। হ্যাঁ, নতুন তারাও দেখলে এটা বাড়িতেই বানাতে পারে, কোনো মিস্ত্রি টাকার দরকার নেই, যাতে অনেক টাকা খরচ যায়, 500-400 টাকা নিয়ে নেয়। দেখতে পাচ্ছিলাম। তো এই নেওয়ার সাথে সাথে এটাকেও আমরা মানে জয়েন করে দিলাম বা স্ক্রু টাইটে দিলাম। দেখা পাচ্ছ। তো এই পর্যন্ত আমাদের এটা তো কমপ্লিট। তো এখানে যদি আমরা লাইন দিই তো আমাদের হয়ে যাবে। তো যদি আমরা লাইন দিয়ে দিই ফিউজে, আর এই যে দেখা পাচ্ছ বাম হাত বা যে নিউট্রাল দিয়ে, তো আমাদের কানেকশানটা চলে আসবে। তো এই অবধি আমাদের এটা বুঝতে পেরেছো বন্ধুরা। তো এবার দুটো আমরা 1.5 mm বা 1.5 mm তার নিয়েছি। তোমাদের আগে এখানে লাগিয়ে নিচ্ছি। এখানে একটা লাইন যাবে, আর এই যে শর্টটা পড়ে আছে, যা একটা কিছু নেই, কোনো তাকায় শোনে, তো ওখানে যাবে আমাদের নিউট্রাল। তো এই দুটো কানেকশন করছি, তোমরা দেখো। আর তার আগে বলতে চাই, তো আমাদের পাড়াগাঁয়ে বা যেসব গ্রাম পাড়ায় যেগুলো জানো বন্ধুরা, অনেকেই যারা না জানা বলে দিচ্ছি, বেশি 1.5 mm তারই ফ্রিজ বলো, আমাদের এসি বলো, এইসব বেশি চালায়। তো আমি সাজেস্ট করবো এখানে তোমরা 1.5 mm তার না দিয়ে 2.5 mm তার দিয়ে কানেকশানটা করবে, তাতে খুবই ভালো হবে। তাতে বোর্ডটাও পুড়বে না, এবং অনেক দিন অবধি বা অনেক দিন পর্যন্ত তোমার এগুলো ঠিক লাইনগুলো ঠিকঠাক থাকবে। তো আমাদের এখানে বেশি 1.5 mm তারই ব্যবহার করে। তো আমি জাস্ট এটাকে বোর্ডটাকে চেক করার জন্যই 1.5 mm তার দিয়েই এটাকে আমি চেক করে দেখাচ্ছি তোমাদের। তো আমি সাজেস্ট করবো যারাই কানেকশান করছো তারা 2.5 mm তার দিয়েই কানেকশানটা করবে। দেখা পাচ্ছ না, আমাদের পুরো ইজি কানেকশান হয়ে গেছে, খুবই সিম্পল, জাস্ট 3 থেকে 4টে তার কানেকশান করা ছিল। তো এবার এই বোর্ডটাকে আমরা এরকম কেটে নেবো। তো খুবই ইজি কানেকশান। তো এরকম মিনি হেডস্ক্রু না থাকলেও তোমরা যে গরম করে যে সোল্ডিং আয়রন বা কিছু থাকলে গরম করে যায় ছোটো মতো হোল্ড করে নেবে, যাতে তার দুটো জাস্ট ওর ভিতর থেকে বেরোয়। তো খুবই ইজি, খুবই ইজি কানেকশান। যারা কোনো ধারণা নেই কারেন্ট সম্বন্ধে, তারাও দেখলে ভিডিওটা বানাতে পারবে। তো এত ইজি কানেকশান এত সহজভাবে বুঝিয়েছি, তো কোনো ইউটিউবাররা বোঝাবে না। দেখা পাচ্ছ না, তো দেখা পাচ্ছ হয়ে গেছে আমাদের এটা কাটা প্রায় শেষগত হয়ে এসছে। তো এটা কাটতে কাটতে বলতে যাবো না, আমাদের চ্যানেল যারা নতুন তা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলআইকনটা প্রেস করবে, যাতে আমার ভিডিও সবার আগে তোমাকে পৌঁছে যায়, এরকম সিম্পল ভিডিও আর ইউনিক নতুন ভিডিও। তো তো কাটা তো হয়ে গেছে। তো এবার জাস্ট তার দুটোকে গলিয়ে নেবো। তো নিলেই আমার এটা কমপ্লিট হয়ে যাবে, জাস্ট তোমাদের চেক করে দেখাবো। তো দেখা পাচ্ছ বন্ধুরা, এটাকে আমি এরকম কানেকশানটা করে দিলাম। জাস্ট এবার এটাকে আমরা স্ক্রুটা জাস্ট স্ক্রোল করে দেবো বা বা বলতে পারো মানে টাইট করে দেবো। তো খুবই ইজি কানেকশান। তোমরা না বুঝতে পারো তো ভিডিওটা তোমরা আগে গিয়ে আরেকবার করে দেখতে পারো। খুবই সিম্পল কানেকশান, এত ইজি কানেকশান কেউ দেখাবে না বা বলবে না। আর কিচ্ছু নেই বন্ধুরা, তোমাদের কমেন্ট করে বলো যে আরও কোনো নতুন ভিডিও আনবো, বা কোথায় কী সমস্যা হচ্ছে বাড়ির ইলেকট্রিশিয়ানের বা আরও যাবতীয় যেসব জিনিস, তো আমি তোমাদের সেগুলোকে ভিডিওর মাধ্যমে সব বলে দেবো বা কমেন্টের মাধ্যমে সব বলে দেবো। তো যদি ভিডিওটা লাগে বন্ধুরা, তো প্লিজ বন্ধুরা একটা লাইক করতে তোমরা ভুলবে না। দেখার জন্য আমাদের ইউটিউব পুরো কমপ্লিট হয়ে গেছে স্ক্রু আপ টু আটা। তো এখানে আমাদের যে ফিউজটা আছে, তো ফিউজে তো তোমরা জানো কোনো তার থাকে না,
তো ফিউজের জন্য তার জন্য একটা সিম্পল সরু তার নিয়ে নেবো, মানে ওই যে তোমাদের 1.5 mm তার নিয়েছি, পাকন থেকে কিছুটা তার কেটে নেবো যাতে ফিউজটা আমাদের লাইনটা দিলে এখানে আসে। তো তার জন্য ফিউজে আমরা জাস্ট লাইনটা দিয়ে মানে তারটা দিয়ে নেবো যাতে আমার দিলে লাইনটা আসে। আর ফিউজ রাখার এই কারণ যাতে বেশি এর উপর লোড পড়লে যাতে ওটা কেটে যায়, যাতে ফ্রিজ বা যাই চালাচ্ছেন বন্ধুরা, তো তাতে মিক্সার মেশিন হোক বা মাইক্রো ওভেন যাই হোক যাতে এটা বেঁচে যায় সেই জিনিসটা, তাই বন্ধুরা। তো ওটা করলাম ফিউজটা। তো এবার চলো এই লাইনটাকে আমরা সিরিজ বোর্ড দিয়ে প্রথমে চেক করবো বন্ধুরা। তো তোমরা সিরিজ বোর্ড না থাকলে ডাইরেক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। তো সিরিজ বোর্ড চেক করা মানে এই মানে যদি কোনো শর্ট থাকে তাতে আমাদের এখানে সিরিজ বোর্ডটা চেক করে দেবে। তো তারপর তোমার একটা লাইট চলে এসছে, তো তোমরা যদি ভালো করে দেখো, তো আমি লাইটটা একটু অফ করি। তো দেখা হচ্ছে না, আমি লাইটটাকে অফ করার সাথে সাথে দেখা হচ্ছে না বা হালকা লাইট রেখেছি। তো এটাকে অফ অন সুইচটাকে আমরা অফ অন করলেই লাইটটা চলে আসছে। তো খুবই ইজি। আর কেমন লাগলো বন্ধু ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে বলো। তো এটা তোমরা বাড়িতে যে কেউ যাদের কোনো একটু সময় ধারণা নেই তারাও করতে পারবে। চলো বন্ধু, পরে ভিডিও দেখা হচ্ছে, তোমরা কমেন্ট করে বলো পরে কী ভিডিও না। তো টাটা বন্ধুরা।